হয়েছে মানে? আমার তো কিছু হয় নাই, হয়েছে তো আপনাদের। ও মাই গড, ছি, আমি জাস্ট ভাবতেও পারছি না আপনাদের ড্রাইভার এত ক্যারেক্টারলেস, মানে শেষ পর্যন্ত আমার বাসার বুয়ার সাথে। ছি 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 ছি। ও, আমার ড্রাইভার ক্যারেক্টারলেস। আর আপনার বুয়া কি ধোয়া তুলসী পাতা? হ্যাঁ অবশ্যই ধোয়া তুলসী পাতা। আমাদের বুয়া অনেক সহজ সরল ভোলা ভোলা টাইপের, আপনার ড্রাইভার ফুসলায় ফাসলায় আমার বুয়াকে নিয়ে গেছে ফষ্টি নষ্টি করার জন্য। হ্যাঁ, আপনাদের বুয়া তো একদম ভোলা ভালা, তাকে তো দেখলেই বোঝা যায় সে কিচ্ছু বুঝে না। আগে নিজের বুয়া চরিত্র ঠিক করেন, তারপর আমাদের ড্রাইভার নিয়ে কথা বলতে আসবেন। হ্যাঁ শোনেন,